গুড মর্নিং ফ্রেন্ডস, আজ সপ্তমী, তোমাদের সবাইকে শুভ সপ্তমী। আর দেখো এখন সবে ভোর হয়েছে, আমি দুর্গা ফোঁটা দিলাম আর ছাদে এলাম। ছাদটা কি সুন্দর লাগছে, আকাশটা ভোরের আকাশ। সবসময় তো ভোরের আকাশ দেখতে পাই না, ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়েছে, তো আজকে ভোরবেলা উঠলাম, খুব ভালো লাগছে দেখে। চলো আজকের রেসিপিগুলো তোমাদের দেখিয়ে দিই। রেসিপি মানে কী কী বানিয়েছি সেটা দেখিয়ে দিই। আর রেসিপিতে কোনো শেয়ার করতে পারিনি, অনেক দেরি হয়ে গেছে আজকে। চিকেন, পাতুরি, ইলিশ পাতুরি, ফ্রাইড রাইস, যেটা আমার খুব খুব ফেভারিট। আর হ্যাঁ, আজকে আমাদের ফ্রিজটাও চলে এসেছে, চলো দেখিয়ে দিই। ওই জন্য কিছুই করতে পারিনি, অনেক টাইম লাগছিল সবকিছু করতে, কিন্তু আর ব্লগ করিনি। আর আমাকে দেখে বুঝতে পারছি আমি কতটা টায়ার্ড হয়ে গেছি। চলো ফ্রিজটা দেখিয়ে দিই। এখনো কিছু রাখা হয়নি। আচ্ছা খোল। এই যে 2 ঘন্টা পর চালিয়ে দিতে বলেছিল, চালিয়ে দেওয়া হয়েছে। আইসক্রিম রাখবো আমরা, এখানে আমরা বরফ জল দিয়ে বরফ করে দেবো, সবাই জানি। চলো এখানে নিচে এখানে দুধ ফুড রাখা যাবে। এই যে 4টে শেলফ, এটা ভেজিটেবল রাখার জন্য একটা বাস্কেট, আর ডোর সাইডে 2টো র্যাক, আর এটা বোতল রাখার র্যাক, এটাও বোতল রাখার, সসের বোতল বোতল। খুব তাড়াতাড়ি এটার অর্গানাইজেশন তোমাদের দেখাবো কিভাবে আমি রাখছি। কালারটা খুব সুন্দর দেখতে, এটা আর এই ওয়ালটার সঙ্গে ম্যাচ করেই নিয়েছি। এটা আবার বলো, সেকেন্ড বার তুমি এটা চুজ করেছো, ওটা একবার রিজেক্ট করে এটা চুজ করেছো। একবার আমি নেওয়া হয়ে গিয়েছিল, চুজ করা হয়ে গিয়েছিল। সেটা ছিল এই যে, এটা যেমন 292 লিটার, ওটা ছিল, ওটা একটু ছোট ছিল, ওটার এটা একটা কম ছিল। এই যে শেলফগুলো এখানে এই যে 3টে আছে না, এটা 2টো ছিল, ওটার একটু ছোট ছিল। আর এটা তো আমার থেকেও বড়, দেখো এটা আমার থেকেও বড়, দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা এখন লাঞ্চ করতে বসেছি, আর দেখো সম্পূর্ণা খাচ্ছে। পাতুরিটা দেখতে খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। সম্পূর্ণা তো বারবার বলছে মা খুব সুন্দর হয়েছে। আর সম্পূর্ণার বাবা নতুন একটা স্বভাব শিখেছে, বেডরুমের ভিতরেই খাবে এসি চালিয়ে। বললেও শোনে না, বারণ করলেও। তাই তোমরা কিছু মনে করো না, বিছানায় খাচ্ছে বলে। আমরা রেডি হয়ে গেছি সপ্তমীর সাজে। দেখলাম কি ড্রেস পরেছি। আর আমি কোনো যেগুলো কিনেছিলাম ফিক্সার, তারপরে কনসিলার, কন্ট্রোল, কিচ্ছু করিনি, কেননা খুব বাজে প্রোডাক্ট, তোমাদের পরে বলবো। কালকে পরে খুব খুলেছি, তাই আজকে কিচ্ছু করিনি। লিপস্টিক, আইলাইনার আর ফাউন্ডেশন। এই যে সম্পূর্ণ ড্রেস, একদম স্মার্ট লেডি হয়ে গেছে। আর আমারটা দেখো,
পুজোর সময় চারিদিকে লাইট থাকে, তো রাস্তাগুলোও দেখতে খুব সুন্দর লাগে। তো রাস্তাগুলো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো আমরা হরিদেবপুরে যাচ্ছি। তো হরিদেবপুরে খুব ভিড় হয়েছে রাস্তাতে, ভিতরে কিন্তু ভিড় নেই, প্যান্ডেলের ভিতরে, রাস্তাতে প্রচণ্ড ভিড়। আর আমরা এখন এটা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে যাচ্ছি। আর এখানে এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, আর দুর্গা মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। না না লাইট পরে এবারে হয়তো ভালো পরে। তো দেখি মাস্কটা গোল। আর এখানটায় ঢুকছি, এটা হচ্ছে অজয় সংহতি। আর এখানে দেখো প্যান্ডেলটা করেছে, খুব সিম্পল প্যান্ডেল করেছে কিন্তু খুব সুন্দর করেছে, আমাদের তো খুব ভালো লেগেছে। আর দেখো এই পাশে একটা করেছে, ট্রাফিক করেছে, রাস্তা করেছে, তার দেখা একজন সাইকেলে করে যাচ্ছে। প্রথমে তো মনে হচ্ছিল যে এটা পুরো অরিজিনালি, দেখো বুঝতেই পারা যাচ্ছে না। আর সাইডটাতে করেছে দুর্গা প্রতিমা গাড়ি করে আসছে। এবার আমরা যাচ্ছি বিবেকানন্দ পার্ক। এখানেও তাই, এবারে হরিদেবপুরের প্যান্ডেলগুলো খুব সিম্পল হয়েছে কিন্তু সুন্দর হয়েছে, একদম সিম্পল। দেখো এখানে বস্তা দিয়ে করেছে কিন্তু দারুণ লাগছে, দেখো বস্তা দিয়ে করে আর লাইট দিয়ে দিয়েছে তার উপরে। আর ভিতরটা করেছে টিনের বাড়ি করেছে। এবার আমরা আসছি 41 পল্লীতে। এটাও তাই, আমার এবছর সত্যি হরিদেবপুরের প্যান্ডেলগুলো, হরিদেবপুর কেন, আমরা যে কটা দেখেছি সব তো দেখিনি, যে কটা দেখেছি সবই সিম্পলের উপরেই এবারে হয়েছে করোনা পরিস্থিতির জন্য, কিন্তু খুব সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে। আর ভিতরে কিন্তু ভিড়ও ছিল না, খুব ভালোভাবে ভিড়টা মেনটেন করা হচ্ছিল ভিতরেতে।